আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের মোবাইল ফোনে অনেক রিংটোন থাকে যা আমাদের অনেক সময় পছন্দ হয় না। বাট আজকে আমি আপনাদের মাঝে এমন একটি খতরনাক পাওয়ারফুল অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে খুব সুন্দর সুন্দর রিংটোন আপনাদের মোবাইল ফোনে পেয়ে যাবেন। এবং যদি আপনারা এই রিংটোনগুলো আপনাদের মোবাইল ফোনে সেট করেন এবং যদি কেউ কল দেয়, তাহলে আপনার আশেপাশের লোকজন সবাই হা করে শুনবে এবং আপনার কাছে জানতে চাইবে আপনি রিংটোনগুলো কোথায় পেলেন। সো বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করব না, আপনারা এই কয়েক মিনিটের ভিডিও দেখে আপনারা আজকে কিন্তু খুব দুর্দান্ত একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় হতে পারবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের এই খতরনাক অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে যেতে হবে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ দিতে হবে 3D সাউন্ড রিংটোন। বন্ধু, দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা আমাদের ডাউনলোড করতে হবে। আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। বন্ধু, আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রিংটোন আছে। আপনাদের যে রিংটোনটি পছন্দ হয় আপনারা সেই রিংটোনটি সিলেক্ট করতে পারেন। খুবই সুন্দর সুন্দর রিংটোন। এই রিংটোনগুলো শুনলে আমি কথা দিয়ে বলতে পারি আশেপাশের লোকজন সবাই হা করে শুনবে। সত্যি বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর রিংটোন এগুলা। এমনকি আপনি নিজেও পাগল হয়ে যাবেন। বন্ধুরা, আপনারা রিংটোনগুলো একদম ফ্রিতে সেট করতে পারবেন। বন্ধুরা, আপনারা যে রিংটোনে সেট করতে চান সেই রিংটোনের উপর ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এখানে এই চিহ্নটির উপর ক্লিক করবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে: রিংটোন, নোটিফিকেশন, অ্যালার্ম, কন্ট্যাক্ট। তো আপনারা এখানে চাইলে রিংটোনও সেট করতে পারেন, নোটিফিকেশনও সেট করতে পারেন, অ্যালার্মও সেট করতে পারেন, কন্ট্যাক্টও সেট করতে পারেন। বন্ধুরা, রিংটোনে সেট করার জন্য আপনারা রিংটোনের উপর ক্লিক করবেন। তারপরে এটা অফ আছে, আপনারা এটা অন করে দিবেন। তারপরে ব্যাক বাটন দিয়ে ব্যাকে চলে আসবেন। বন্ধুরা, তারপর যদি অ্যালাউ চাই আপনারা এটা অ্যালাউ করে দিবেন। বন্ধুরা, আমার রিংটোনটি সেট হয়ে গেছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মতামতটি জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।